অবশেষে আমরা চলে এসেছি সেই স্বপ্নের মেট্রো রেল। স্বপ্নের পদ্মা সেতুর পর যেই কথাটি চলে আসে সেটা হচ্ছে স্বপ্নের মেট্রো রেল। আজকে আমরা চলে এসেছি মেট্রো রেলে, না কোনো কাজে না, আমরা শুধু ঘুরতে এসেছি মেট্রো রেলে। আমি আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের মাঝে, এবং আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা কীভাবে মেট্রো রেলে ঘুরতে আসলাম বা মেট্রো রেলে করে ঘুরেছি। তো আপনারা যারা ঘুরতে আসবেন তাদেরকে বলবো, আপনারা শুধু মঙ্গলবার মেট্রো রেল বন্ধ থাকে, মঙ্গলবারে মেট্রো রেল বন্ধ, সুতরাং মঙ্গলবারে আসবেন না, মঙ্গলবার বাদে যে কোনো দিন চলে আসবেন। তবে হ্যাঁ, আসবেন কখন? সকাল 8টা থেকে দুপুর 12টার ভিতরে চলে আসবেন, কারণ 12টার পরে মেট্রো রেল চলে না। আমরা চলে এসেছি আজকে আগারগাঁও কাউন্টারে। আগারগাঁও কাউন্টারে চলে আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের এলাকা থেকে আগারগাঁওটা কাছে, সেই কারণে আমরা আগারগাঁও থেকে চলে আসছি। আপনাদের যাদের উত্তরা, দিয়াবাড়ি, উত্তর সেক্টরে আপনাদের রেল স্টেশন, তো ওখানে যাদের বাড়ি তা আপনারা ওখান থেকে উঠবেন, যেখান থেকে ওঠেন নিয়ম একই। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করে ফেলি, কারণ মেট্রো রেলে উঠতে হবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, শুরু করছি আমাদের আজকে টোটাল ট্যুর অ্যান্ড ট্রাভেলের নতুন একটি ভিডিও। তো আজকে বন্ধুরা বরাবর সফরের মতন আমার সাথে আছে, যদি এর আগে জিম আমার সাথে ছিল না, আজকে ছোটো ভাই জিম আছে আমার সাথে। জিম বললো, ভাই চলেন আমরা ঢাকা মেট্রো রেল একটু পরিদর্শন করে আসি, দেখে আসি। তো সেই সুবাদে আজকে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে আসছি। জিম, আমরা সকালে ঘুম থেকে উঠে আসলাম, কারণ আমরা তো পরেও আসতে পারতাম। আসলে আমরা সকালে আসছি কারণ মেট্রো রেল 12টার পরে আর চলে না, সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। তো 12টার আগে আমাদের চলে আসতে হয়েছে। তো যাই হোক, তো আমরা চলে আসছিলাম 12টার আগেই। আস্তে আস্তে আমাদের বেজেছিল 11:30, 11:30 প্রায় কনফিউশন ছিল, জ্যাম ছিল প্রচুর। আসলে যারা আপনারা আসবেন তারা একটু আগে আগে বেরোবেন বাসা থেকে, যাতে যানজটটা রিমুভ করতে পারেন। সময় লাইনে দাঁড়ানোর পরে আমাদের প্রথমে এভাবে চলন্ত সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠতে হবে। আর যদি চলন্ত সিঁড়ি সমস্যা হয় কারো, কেউ হেঁটে উঠতে পারেন। পাশাপাশি দুটো সিঁড়ি রাখা আছে, একটা চলন্ত সিঁড়ি, একটা পায়ে হাঁটার সিঁড়ি। তো আমরা চলন্ত সিঁড়ি দিয়ে উঠছি। সর্বপ্রথমে চলন্ত সিঁড়ি দিয়ে উঠে আমাদের চলে যেতে হবে দোতলায়। দৌড়ায় সময় নাই তো, আমরা প্রায় কয়টা বাজে এখন? 11:30 বাজে, 12টা পর্যন্ত। আমাদের হাতে খুব কম সময় থাকার কারণে আমরা একটু তাড়াহুড়ো করে ট্রেনের টিকিটটা কাটতে হবে। আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম অটো মেশিনের সামনে, যে ভাবছিলাম মেশিনে কাটবো টাকা দিয়ে। তো যাই হোক, মেশিনের সামনে অনেক ভিড়, আর যেই ভিড় আছে এই ভিড়ে আমাদের টিকিট কাটতে গেলে এমন আছে ট্রেনটা মিস করতে পারি, সেই কারণে আমরা ম্যানুয়ালে চলে আসছি। তো আপনাদের বলবো, আপনারা যারা অটো মেশিনে টিকিট কাটতে চান তারা অবশ্যই সময় হাতে নিয়ে যাবেন, কারণ সময় না নিয়ে গেলে আপনি টিকিট কাটতে কাটতে আপনি ট্রেনটা মিস করতে পারেন। তো যাই হোক, আর ওখানে টিকিট কাটা নিয়ে কোনো প্রবলেম নেই, ওখানে এখানকার সহকারী লোকজন আছে, ওনারা আপনাকে কেটে দেবে। আর আমি বলবো, যেহেতু প্রথম অবস্থায় আপনাদের ঝামেলা না করে এই টিকিট কাউন্টার দেখে অনেক ঝামেলা, যে অনেকের টাকা আটকে যাচ্ছে, কেউ টিকিট নিতে দেরি হচ্ছে। তো সেই কারণে আমরা চট করে পাশের ম্যানুয়াল থেকে আমরা টিকিট সংগ্রহ করছিলাম, কেননা এটা বলেছি আমাদের হাতে সময় কম। এখানে লোকজন আছে, ওনারা হেল্প করবে, স্কাউটের লোক আছে, এখানে অফিসের স্টাফরা আছে, ওনারা আপনাদের হেল্প করবে। এই আমরা পেয়ে গেলাম দুটো টিকিট, আমাদের টিকিট কেটে দিল আমার জিম ভাই। তো এখন আমরা টিকিট নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই টিকিট আমাদের এখানে পাঞ্চ করতে হবে, এরপরে আপনারা এখানে পাঞ্চ করবেন। আসলে এখানে প্রত্যেকটা সেকশনে আমি দেখছি এখানে খুব সহকারীরা আছেন, স্কাউট ভাই বোনরা আছেন, ওনারাই আপনাদেরকে সব কিছু বলে দিবেন, এবং সাথে আপনারা একটু ট্রাই করবেন, কোনো ভুল হলে ওনারা তো আছেই। তো কোনো ভয় না নিয়ে সরাসরি সামনের দিকে আমরা প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছি। আমরা যেহেতু পাঞ্চ করছি, আমরা পাঞ্চ করে যেতে হবে চলন্ত সিঁড়ি দিয়ে, আমরা চলে যাব 3তলায়। এখানে বলে রাখি, এখানে লিফটও আছে, যারা চলাচল অক্ষম ব্যক্তি তারা লিফট দিয়েও 3তলায় চলে যেতে পারবে। 3তলাটাই মূলত প্ল্যাটফর্ম, আসলে মেট্রো রেলের প্ল্যাটফর্মটাই হয়েছে 3তলায়। তার মানে আমরা ফাইনালিভাবে আমরা মেট্রো রেলের 3তলায় প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। তো চলুন দেখা যাক আমাদের সামনে এক নতুন দিগন্ত, নতুন
এক সম্ভাবনার দুয়ার, ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল পরিবহন মেট্রো রেল। তো আর মেট্রো রেলের ভিতরে গিয়ে আমি আপনাদের আরও বেশ কিছু তথ্য দেব। তো সেই পর্যন্ত সাথে থাকুন। এদিকে আমরা এখানেই দাঁড়াইতে পারি, এখানেই দাঁড়াও। তো বন্ধুরা, আমরা এখন আসলে সব কিছু কমপ্লিট করে আমরা উপরে চলে আসছি। এটা হচ্ছে প্ল্যাটফর্ম। আমরা এখন প্ল্যাটফর্মে ওয়েট করতেছি ট্রেন আসার জন্য। আজিম, হ্যাঁ, আজকে তুমি নতুন মেট্রো রেলে উঠতে যাচ্ছ, অনুভূতি কেমন? অনুভূতি পাইনছা। ওকে, আর এখানে ভাই বলছে এখানে যে হলুদ দাগটা আছে, আপনারা সবাই হলুদ দাগের বাইরে দাঁড়াবেন। এই তীর চিহ্ন দেওয়া আছে, আমরা এই যে বাইরে দাঁড়াইছি। এখানে প্ল্যাটফর্ম, আমরা রেল আসবে, আমরা যাক। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে সাইন দেওয়া আছে, এখানে ধরবেন না, টাচ করতে পারবেন না। প্লাস এখানে এরা সাইন দিয়ে দেখাই দিছে গাড়ি দরজা 1, দরজা 4। সবাইকেই বারবার বলা হচ্ছে হলুদ দাগের বাইরে দাঁড়াতে, হলুদ দাগের বাইরে দাঁড়াতে হবে সবাইকে। দেখাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মেট্রো রেল। এভাবে দাঁড়াতে হবে, অটোমেটিক। যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি স্টেশনে থামবে না। পরের স্টেশনে থামবে না, আমরা এখানেই বলবো না। আমরা Attention please. This train will not যাই হোক, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত মেট্রো রেলে আসছি। station Uttarakhand. We apologize for এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আর একটা ট্রেন আসছে ওই সাইডে। সবাই ট্রেনে প্রবেশ করুন। দরজা থেকে দূরে সরে দাঁড়ান, দরজা একটি বন্ধ হচ্ছে, দরজা থেকে দূরে সরে। এবার আমাদের দরজা অটোমেটিক বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে আমাদের ট্রেন চালু হবে। রোলার কোস্টারে আছি আমরা। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। তো কিছুক্ষণের পরেই আমাদের ট্রেনটি ছেড়ে দিল। ট্রেনটি আস্তে আস্তে তার গতিসীমা বাড়িয়ে দিচ্ছে এবং আমরা খুব এনজয় করছি। আসলে এই ট্রেন থেকে এখন আমরা দেখতে পাচ্ছি সবাই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ট্রেনটাকে উপভোগ করছে। কেউ কেউ সেলফি তুলছে, কেউ বসে তুলছে, কেউ দাঁড়িয়ে তুলছে, কেউ ট্রেনের এই মাথা থেকে ওই মাথা যাচ্ছে। আসলে এক আনন্দ ঘন পরিবেশ বিরাজ করছে সম্পূর্ণ ট্রেনটা জুড়ে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রেনে দাঁড়ানোর জন্য হাতল আছে, আপনি দাঁড়িয়ে গেলে হাতল ধরে যেতে পারবেন। আমি এখন বর্তমানে মেট্রো রেলে আছি। আসলে এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। তো অভিজ্ঞতার ভিতরে যে প্রবলেমগুলো আমি সেলফ পরিবাহী করছি সেটা হচ্ছে যে আসলে মেট্রো রেলটা চালু হয় সকাল 8টা থেকে আর চলে 12টা পর্যন্ত। আসলে 12টা পর্যন্ত চলার কারণে আমাদের কিছু প্রবলেম হয়েছিল। সেটা হচ্ছে যে আপনার সকালেই চলে আসছি, আপনারা যারা একটু সকাল সকাল আসতে হবে, কারণ রাস্তাঘাটে যে জ্যাম, যে যানজট, সেই যানজটের কারণে আপনার সময়টা অনেকটা না পেতে পারে। আমরা প্রায় 1-1.5 ঘন্টার মতো রাস্তায় সবাই চলে গেছে। তো আস্তে আস্তে আমাদের প্রায় 11:30 মতো বেজেছে। তখন তো মনে মনে ভয় ছিল যে উঠতে পারবো কি পারবো না আজকে। তো যাই হোক, তো বরাবর মতো আজকে আমার সাথে সফরসঙ্গী হিসেবে আছে আমার স্নেহের ছোটো ভাই জিম। জিমকে সাথে নিয়ে আমি বের হয়েছি আজকে মেট্রো রেলের একটা নতুন অভিজ্ঞতা নিতে। তো যাই হোক, তো যেটা বলছিলাম, আপনারা একটু সকাল সকাল আসবেন, কেননা ট্রেনটা চলে 12টা পর্যন্ত। 12টার পরে আর বন্ধ থাকে সব কিছুই। আর যেটা হচ্ছে আমরা চলে এসেছিলাম, দুই ভাইকে দেখতে পাচ্ছি ট্রেনের ভিতরে, ওনারা নতুন, ওনার অভিজ্ঞতা দিচ্ছে। নতুন ফোন নিয়েছেন ভাই? হ্যাঁ ভাইয়া।
কথা বলি, যেহেতু ভাইরা নতুন এসে আসছে। আচ্ছা ভাই, আপনাদের সাথে একটু কথা বলছি যে আপনারা নতুন ট্রেনে আসছে, এর আগে কি উঠছিলেন? আজকেই ফার্স্ট টাইম না? কেমন লাগতেছে? খুব সুন্দর না? আমার তো মনে হচ্ছে আমি না ইন্ডিয়া চলে আসছি। ওকে ভাই, থ্যাংক ইউ। কোথা থেকে আসছে? সাভার থেকে শুধু মেট্রো রেলে ওঠার জন্য আসছে। এই যে দেখছেন দর্শক, কি বলছিলাম, মানে দূর দূরান্ত থেকে লোক আসে এই মেট্রো রেলে ওঠার জন্য। এরা কিন্তু আসলে এখন বর্তমানে বিনোদনের একটা সাইট হয়েছে মেট্রো রেল। অনেকে কাজে কামে যায়, কিন্তু বেশিরভাগই এখন সবাই ঘুরতে আসে, যা ভাইদের মুখ থেকে শুনতে পারলাম। আমরা একটা স্টেশন পাস করছি, মিরপুর 10। মিরপুর 10-এ আছি। শুধু দুইটা স্টেশনে থামবে, উত্তরা আর আগারগাঁও। তো এই স্টেশনগুলো এখনো চালু হয় নাই, পরে চালু হবে। তো জিম ভাইয়া, তোমার কেমন লাগতেছে? ভালোই লাগতেছে, খারাপ না। আর মেট্রো রেলে ওঠা আমরা তো ঘুরতে আসছি, আমরা তো কোনো কাজে না, তাই না? উদয়, আমরা শুধু কাজেই আসি। যাদের কাজ আছে তাদের তো আছে, কিন্তু কাজ ছাড়া অনেকে এখানে ঘুরতে আসে। আমরা দেখছি এখানে এক গভর্নমেন্ট থেকে আরেক গভর্নমেন্টে যেতে পারবেন। আমরা আরেকটি স্টেশন অতিক্রম করছি, আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে ঢাকা মেট্রো রেল ভ্রমণ শেষ করতে যাচ্ছি। শেষ করতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অচিরেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা দেখতে দেখতে উত্তরা উত্তর স্টেশনে চলে এসেছি। কিছুক্ষণের ভিতরে আমরা নেমে যাব। তো চলে যাব আজকের মতো। তবে আজ যাচ্ছি না, আমাদের সাথে আবার দেখা হবে, আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো নতুন জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর বিদায় নিতে নিতে আমি দেখাবো এই উত্তরা সেক্টরে নেমে আপনারা কীভাবে কোথায় চলে যাবেন, সেটা থাকবে আমার ভিডিওর লাস্টের দিকে। তো সেটা দেখাতে দেখাতে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, ট্রাভেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, আবারও অবশেষে আমরা নেমে গেলাম। আমাদের এই ছিল 10 মিনিটের জার্নি। দিক থেকে না নামে তো একদিক থেকে সব দিক থেকে নামতে পারবো না, এদের যেখানে নামারই আছে ওখান থেকে নামতে হবে। শীত ঠান্ডা 21 ডিগ্রি চলে। আমরা 21 ডিগ্রি চলে ঢাকা শহর। আমরা শীতকে উপেক্ষা করে চলে আসছি মেট্রো রেলে ওঠার জন্য। আর আমরা সকালেই আসছি, কারণ 12টা পর্যন্ত মেট্রো রেল চলবে। আমি কি লিফট থেকে নামবো? এখানে লিফট আছে, যদিও আপনার লিফট থেকে বা আছে, সমস্যা নেই। এরপরে আমরা এখানে যেটা বলছিলাম, এটার একটা লাইন, ভবিষ্যতের লাইন। যাই হোক, নেমে যাচ্ছে, এভাবেই নামতে হবে। জমি বা ফিউচার পার্কে স্কেলেটরে অ্যাক্সিডেন্ট করছে। আটকে গেছে? হ্যাঁ, পা বলে ভেঙে গেছে। উঠছে? ওকে, আমরা অবশেষে বাসে উঠবো এখন। করে বেরিয়ে গেছে, বাসে উঠবো। আর আমাদের দেশের পাশেই বিআরটিসি বাসগুলো রাখা আছে, আপনারা এখান থেকে আপনাদের যা যার গন্তব্যে চলে যেতে পারবেন। কারণ আগেই বলা হয়েছিল যে প্রতিটি স্টেশনে এভাবে বিআরটিসি বাসগুলো রাখা হবে। আর বন্ধুরা, আপনারা এখানে নেমে, এখান থেকে নেমে আপনি যে আবদুল্লাহপুর, এই বাসগুলো আবদুল্লাহপুর পর্যন্ত যাবে। আপনার বিআরটিসি বাস যেগুলো আছে সেগুলো আবদুল্লাহপুর পর্যন্ত যাবে, এবং আবদুল্লাহপুর থেকে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন।